এ যেন এক অন্য মহালয়ার সকাল। লাগাতার প্রায় মাস তিনেক ধরে বন্যায় বিধ্বস্ত পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। শিলাবতী নদীর বাঁধ ভেঙে বন্যায় ভেসে গেছে গৃহস্থের শেষ সম্বলটুকু। বন্যা বিধ্বস্ত সেই ঘাটালে এক অন্যরকম মহালয়ার দিন কাটালো ঘাটালবাসী। দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন হয়ে রয়েছে বিদ্যুৎ ও কেবল পরিষেবা। তাই বাধ্য হয়ে বাড়ির সামনে দিয়ে চলা নৌকায় বসে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে শুনতে হলো মহালয়া। অন্যদিকে মহালয়ার সকালে প্রতি বছরই শিলাবতী নদীতে তর্পণ করতে যায় এলাকার স্থানীয় মানুষ। তাই বাধ্য হয়ে বাড়ির সামনে বন্যার জলেই সেরে ফেলতে হলো তর্পণ। অন্যদিকে বন্যার জলে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে আসন্ন দুর্গাপূজার আনন্দ। পুজো পার্বণ তো দূরের কথা, এখন সন্তানের মুখে দুমুঠো অন্নের জোগান লাখ টাকার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আর কাটবে, মানে পুজোটাই ভুলে গেছি, মহালাটাই ভুলে গেছি। হঠাৎ খুঁজে খুঁজে একটা রেডিও পেলাম, শুনলাম। হ্যাঁ, এমন পরিস্থিতির মধ্যে আছি, খুবই কষ্টের মধ্যে আছি। হ্যাঁ, এই তো বন্যা তো প্রায় মাঝখানের উপর বেশি আছে, জল মরছে না, এখনো একটু মরছে না। হ্যাঁ, কোনো রকমের পৌরসভা একটু জল দিয়েছে, পাচ্ছি, খাচ্ছি। হ্যাঁ, এই মাঝে রিসেন্ট ট্যাপে জল দিয়েছে, মানে জলটা মোটামুটি পাচ্ছি মোটামুটি। পুজোতে কমবে না মনে হয়? না, জল কমবে না। এই যা অবস্থা, এই রাস্তা কোনোদিনই ইয়ে হবে না। পুজোর আনন্দ একবার শেষ, একবার শেষ। শুধু ভাবছি এই আবার মেঘ আসবে, আবার বৃষ্টি চলে আসবে, সে আতঙ্ক যে রয়ে গেছে, আতঙ্কের মধ্যে দিন কাটছে আমাদের। আর কিছু না, এখন শুধু ঠাকুরকে ডাকছি যাতে জলটা কমে যায়। ঘাটালবাসীর কাছে ভোট আসে, ভোট যায়। নেতাদের কাছ থেকে মেলে উন্নয়নের ভুরি ভুরি প্রতিশ্রুতি, কিন্তু প্রায় প্রতি বছরই বন্যা কবলিত ঘাটাল থেকে যায় সেই ঘাটালে। আমি দেখতেই পাচ্ছি না কোনো পুজো হবে বলে। মানে আপনি বলুন, এই যে ঘাটাল অর্ধেকের বেশি অংশ যদি জলের তলায় থাকে। আমরা আসার সময় প্রচুর বাঁশ দেখলাম পড়ে, যখন জিজ্ঞেস করা হলো বললো কি এটা প্যান্ডেল বাঁধার জন্য বাঁশগুলো, যেগুলো প্যান্ডেল বাঁধার জন্য নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখন জলের উপরে ভাসছে। মানে ঘাটাল, আজকে আমি সকাল থেকে দেবরাতে ছিলাম, সবঙ্গে ছিলাম, পিংলাতে ছিলাম। আমার মনে হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের গত বছরের পুজোটা গৃহবন্দী ছিল, এইবারে পুজোটা জলের তলায় হবে আর কি। এতটাই খারাপ অবস্থা, মানে অধিকাংশ মানে কি বলছো, মানে এই অবস্থায় কি করে কি হবে, মানে কি বা বলবো, পুজো ভালো কাটবে কি করে কাটবে, লোকগুলো মানে বাড়ি থেকে নামতে পারছে না। মিরর টিভি নিউজ ঘাটাল। আমাদের চ্যানেলের নিত্য নতুন খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন।